তার সাথে গিয়ে আবার দেখুন, দেখা করে বলুন যে আমার টিকিট করে দিয়েছি, এখন আপনারা কী করেন, ভর্তিটা নেবেন কি না নেবেন, এটা বলুন আমাদের। হ্যাঁ, তারপর বললো যে ঠিক আছে, যদি না হয় তাহলে আমাকে জানাবেন। আর বললো যে আপনার যদি পেশেন্ট আনতে হয় শনিবার করে আনবেন না, রোগ শনিবার উপর আমাদের স্টাফ থাকে না, তাহলে আনতে আজকে হয় আজকে আমি শনিবার দেখি কী করি, আমি যাচ্ছি হসপিটালে। হ্যাঁ, তাহলে